নতুন নতুন খাবারের খোঁজে ঘুরে বেড়াই ইউটিউবের বিভিন্ন পেজে। তো বন্ধুরা, আজ একটি দুর্দান্ত সুস্বাদু খাবার আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তার জন্য আমি একটি বাঁশকুড়ুল নিয়ে এলাম আপনাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করব বলে। তো বন্ধুরা, বাঁশকুড়ুলটি এইভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে এবং একটি আলুর সঙ্গে মাঝারি আকারে ছোট ছোট টুকরায় কেটে নিলাম। তো বন্ধুরা, আপনারা যত পাতলা করবেন বাঁশকুড়ুলকে ততই এটি সুস্বাদু হবে। এবং বন্ধুরা, এখানে সামান্য সয়াবিন গরম জলে ভিজিয়ে নরম করে নিলাম এবং সামান্য বাদাম ভেজে নিলাম এবং কিছু কাঁচা লঙ্কা নিয়ে নিলাম জালের জন্য। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে যাওয়ার পর তাতে জল দিয়ে দিলাম এবং জলের মধ্যে বাঁশকুড়ুল আলু দিয়ে সামান্য নুন দিয়ে দিলাম যাতে এগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। নুন দিয়ে দেওয়ার পর কিছু নেড়েচেড়ে ঢেকে দিলাম। তো বন্ধুরা, যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেগুলো শিলপাটায় বেটে নিলাম। তো বন্ধুরা, আপনাদের যদি আমার চ্যানেলের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করতে কিন্তু ভুলবেন না। উনুনে একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে সামান্য সর্ষে তেল দিয়ে তাতে সয়াবিনগুলো ভেজে নেওয়ার জন্য ঢেলে দিলাম। সয়াবিনে সামান্য পরিমাণে নুন, হলদে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আবারও উনুনে কড়াই বসিয়ে তাতে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে সেদ্ধ করে রাখা বাঁশের কুড়ুল এবং আলুগুলো ছেড়ে দিলাম। ভাজা হয়ে যাওয়ার পর এগুলো কড়াই থেকে তুলে নিলাম। আবারও কড়াই বসিয়ে তাতে সামান্য তেল দিয়ে শুকনো লঙ্কা ছেড়ে দিলাম। শুকনো লঙ্কাগুলো ভেজে নেওয়ার পর তাতে পাঁচফোড়ন ছেড়ে দিলাম। পাঁচফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর তাতে ভেজে রাখা বাঁশকুড়ুল এবং আলুগুলো ছেড়ে দিলাম। এগুলো সামান্য নেড়ে চেড়ে তাতে আবার সয়াবিনগুলো সামান্য নেড়ে চেড়ে তাতে 3টি কাঁচা লঙ্কা ঢেলে দিলাম এবং আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। তারপর হলদে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তারপর শুকিয়ে রাখা কারি পাতা সামান্য ঢেলে দিলাম। তারপর সামান্য নেড়েচেড়ে ঝোলের জন্য জল দিয়ে দিলাম। তো কিছুক্ষণ ঢেকে রাখার পর তাতে বেটে রাখা বাদামগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনারা যদি চান তাহলে কুমড়োর বীজ বাটা বা সর্ষে বাটা বা তিল বাটা যে কোনো কিছু দিতে পারেন আপনাদের পছন্দ মতো। তো বন্ধুরা, ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে